Zedex কফ সিরাপ। এই সিরাপটি মেনলি কি প্রবলেমে ইউজ করা হয়ে থাকে? এই সিরাপটি মেনলি ড্রাই কফের ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে। ড্রাই কফ হলে বহু পেশেন্টের বুক প্রচুর পরিমাণে জ্যাম হয়ে থাকে, কাশতে খুবই কষ্ট হয়, কফ উঠতে চায় না, গলা প্রচুর পরিমাণে জ্বালা করে, শ্বাসকষ্ট এসে যায়, সেক্ষেত্রে এই সিরাপটি ইউজ করা হয়। এছাড়াও অ্যালার্জি সিমটমে ইউজ করা হয়। যেসব পেশেন্টদের প্রচুর পরিমাণে অ্যালার্জি সিমটম থাকে, অ্যালার্জিতে কাশি হয় বা হাঁচি সর্দি কাশি হয়, বা বাইরে বাইক চালানোর ফলে বা বাইরে পরিবেশে ঘোরাফেরা করলে প্রচুর পরিমাণে হাঁচি হয়, প্রচুর পরিমাণে কাশি হয়, এগুলোকে অ্যালার্জির সিমটম বলা হয়, কাজ করে। এছাড়াও রানিনজে মানে সর্দি আসলে, ওয়াটারি আই, চোখে থেকে প্রচুর পরিমাণে জল আসে, সেক্ষেত্রেও ইউজ করা হয়। শুকনো কাশি, ড্রাই কফে এই সিরাপটি যদি ইউজ করা যায় বেস্ট রেজাল্ট পাওয়া যায়। এছাড়া যেসব পর্যন্ত গলা কিটকিট করে, জ্বালা করে, প্রচুর বিরক্তি ভাব হয়, সেক্ষেত্রে এই সিরাপটি ইউজ করে দেখো, আশা করি বেটার রেজাল্ট পাবে। তো এই সিরাপটির সময় যদি আরো ডিটেলসে জানতে চাও তো অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। ফলো মি এন্ড সাপোর্ট মি। থ্যাংক ইউ ওয়াচিং ফর মাই ভিডিও।